আজকে একটা সুন্দর জিনিস আনবক্স করতে চলেছি, যেটা হতে পারে একটা গিফট আইটেম বা তুমি নিজের জন্যও কিনতে পারো। এখনই না বলে আমি তোমাদের খুলেই দেখাবো একেবারেই। চলো কেটে নেওয়া যাক প্যাকেটটা। তোমরা আশা করি বুঝে গেছো কি টাইটেল আর থাম্বনেল দেখে, তাও আনবক্সটা তোমাদের সামনেই করতে চাইছি, কারণ ফার্স্ট লুকটা তোমরাও দেখে এনজয় করো আর আমরাও এনজয় করি। তোমাদের জানিয়েই দিই, এটা বেসিক্যালি হচ্ছে আমাদের কি যেন ওকেশনটা, জামাইষষ্ঠীর জন্য কেনা কার্ভান মিনি। আর এটা হচ্ছে বাংলাটা এর মধ্যে আছে হচ্ছে তোমার 351 সুপারহিট সংস। আর এর মধ্যে বাকি কী কী ফিচার আছে সেগুলো তোমাদের দেখাবো। প্রিন্টেড প্রাইস 2690, কিন্তু এটার অফারে পেয়ে যাবে তোমরা। চলো এটাকে খোলা যাক। নাও, সুন্দর করে কাটো। ওদিকটা প্রথমেই সব ম্যানুয়ালসগুলো দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের কার্ভান। এটা তোমাদেরকে আমি কিন্তু এটার মধ্যে একটা ইউএসবিও দেওয়া রয়েছে, ইউএসবিটাও খুলে দেখাবো লেন্থটা কতটা তোমাদের। এর মধ্যে কিন্তু কিভাবে কি ইউজ করতে হয় পুরোটা তোমাদের দেখাচ্ছি, তোমরা জাস্ট ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে থাকো। ওয়াও, এখানটা একটা ম্যাট ফিনিশ রয়েছে, হাত দিতেই বেশ ভালো লাগছে। আচ্ছা, এর মধ্যে আবার একটা এটাই কি বলে, অ্যান্টেনা টাইপ রয়েছে। এটা কীভাবে লাগায়, আচ্ছা পুরোটাই তোমাদের খুলে দেখাতে থাকবো। তার আগে কী কী পয়েন্টসগুলো রয়েছে তোমরা দেখতে থাকো। এটা বসানোর জন্য একটা প্যাড রয়েছে, এখানটা চার্জিং পয়েন্ট রয়েছে, লেজেন্সদের ছবি রয়েছে, আর এখানটায় এইসব সুইচ রয়েছে। আর এফএমটা কোথায়, এই যে এখানটা হচ্ছে এফএমেরও কাজ করবে, ব্লুটুথ কাজ করবে। আর এই হচ্ছে কি জানো, সারেগামা লেখা রয়েছে, মানে এখান দিয়ে গানটা তোমরা চালাতে পারবে। চিপ লাগানো যাবে, তাই তো? হ্যাঁ, চিপ লাগানোর জায়গা রয়েছে এখানে। না, এটা নয়, এটা চার্জার। আর এটা সম্ভবত চিপ। না, এটা কিসের জন্য জানো? কোনটা বলো? এইটা ওটা পেন ড্রাইভ বা চার্জ করার জন্য। আচ্ছা, তো চলো চালিয়ে দেখা যাক কেমন লাগছে এটা। সম্ভবত এই সুইচটা চার্জ নেই নাকি? না না না, দাঁড়া, এসে কোথাও অন করতে হবে। পাওয়ার অন। তো অন হয়ে গেছে। সারেগামা মোড। যে সারেগামা মোড শুরু হয়ে গেছে। এই আমার কপিরাইট আসবে, তোমরা 2-4 সেকেন্ডে বুঝে নাও সাউন্ডটা কেমন। একটা গমগমে সাউন্ড রয়েছে, মোটামুটি আমি 1 হাত দূরত্বে রয়েছি। আর এটা হচ্ছে জামাইষষ্ঠী গিফট আমার বাপির জন্য। বন্ধ করে দিয়েছি। আচ্ছা, আমি এখানে বন্ধ করে দিলাম, কারণ এক্ষুনি ঝপাং করে একটা পজ করলে এখানে আলো জ্বলছে, আর ঝপাং করে একটা হয়ে যাচ্ছে যে কেমন যেন। এখানে স্টিকি প্যাড দেওয়া আছে। হ্যাঁ, এখানে এটা তো স্টিকি প্যাডটা দেওয়া রয়েছে যাতে করে এইটা না কোথাও যেখানে সেখানে বসালে না সমস্যা হয়। আর ইউএসবি কেবেলটা কতটা বড় একটুখানি দেখিয়ে দাও। খুব একটা বড় নয় কিন্তু ইউএসবি কেবেলটা, তোমরা তোমাদের ফোনের কেবেল ইউজ করতে পারো, মোটামুটি কোয়ালিটি। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে 2190। আর আপাতত তোমরা সাউন্ড বুঝে গেলে, এরপর এটা কেমন লাগছে 1 মাস পরে রিভিউ দেবো।
কমেন্ট বক্স চেক করবে। আশা করছি তোমাদের জিনিসটা ভালো লাগলো। আর কতটা সাইজ তোমরা বুঝতেই পারছো, একদম হ্যান্ডি ছোট্ট পুচকি একটা জিনিস, দেখতে ভালো। আর যেহেতু পুরনো গান রয়েছে, একটু এজেড মানুষদের দিলে আশা করছি তারা খুশি হবে। আর আমার বাপি প্রচণ্ড গান প্রিয় মানুষ, তার জন্য এটা জামাই ষষ্ঠীর গিফট। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের এর ব্যাপারে আর কোনো প্রশ্ন থাকলে বা এর আর কিছু দেখতে চাইলে আমি অন্য একটা ভিডিও করেও দেখাতে পারবো, তোমরা কোশ্চেন করতে থাকো। আচ্ছা, এইটা একবার ট্রাই করে দেখে নিই। এফএমটা এখানটা এইভাবেই তো। করতে হবে। আচ্ছা, অত এটাই টিপতে হবে। এটা কি উপর দিকে নয়? এটা মনে হচ্ছে এটা এটা বের করতে হবে গো। হ্যাঁ, এই তো, এবার ওপর দিকে। আচ্ছা, FM mode. এই তো এফএম মোড অন হয়ে গেছে। দাও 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 দাও, দাও। পুচকি রেডিওর কাজ করবে একটা। এটাকে ঠিকঠাক করে বিয়ে করে নিলেই হয়ে যাবে। একটু শিখতে হবে। এটা একটু ঘড়িতে এই যে হয়ে গেছে। अरे क्यों? Went Papua New Guinea Prime. অন্য অন্য চ্যানেলে চলে যাচ্ছে কারণ তুমি বারবার এটাকে টিপে ফেলেছো। এই যে এখানে এটা সব পেয়ে যাবে তোমরা, কিভাবে কি ইউজ করতে হয় না হয়। দুটো দিয়ে দিয়েছে। এছাড়া ইউটিউব তো আছেই হেল্প করার জন্য। ইউটিউবে এটা নিয়ে ডিটেল ভিডিও নেই, তাই এটা বানালাম। আশা করছি তোমাদের ভালো লাগলো। তোমরা নেক্সট টাইম যাদের এখনও গিফট কেনা হয়নি, ভাবতেই পারো এই গিফটটা তোমাদের বাড়িতে যারা গান প্রিয় একটু এজেড লোকজনরা রয়েছে তাদের আশা করছি ভালোই লাগবে। সবসময় তো আমরা জামা কাপড় দিয়েই থাকি, একটু অন্যরকম যদি গিফট দিতে চাও এটা চুজ করতে পারো। প্রাইসও অলরেডি আমি বলে দিয়েছি, তোমরা অ্যামাজনে পেয়ে যাবে। এটা সার্চ করলে কার্ভান মিনি এই লেখাটা লিখবে, তাহলেই তোমরা এটা পেয়ে যাবে। আর বিভিন্ন কালার অপশান থাকে, বিভিন্ন গানের অপশান থাকে। এটা দেখে নিচ্ছি। এখানে ব্লুটুথেরও অপশান আছে, তোমরা অলরেডি দেখে নিয়েছো। Bluetooth mode. ব্লুটুথ মোড অন করলে ফোনের সঙ্গে কানেক্ট করে এটা তোমরা চালাতে পারবে। আচ্ছা, দেখাচ্ছি যখন পুরোটাই দেখানো হয়ে যাক। রেডিও এফএমটা যেহেতু জানলা টানলা সব বন্ধ রয়েছে, তাই অতটা কানেক্ট হচ্ছে না, জানলা খুলতে হবে। আর এফএমে তো এখন একটু সমস্যা হচ্ছে, কিছুদিন যাবৎ ফোনে এফএম চালালেও একটু সমস্যা হচ্ছে, বা রেডিওতেও সমস্যা হচ্ছে। কিন্তু 351টা গান শুনেই শেষ করতে পারবে না পরপর পরপর হতে থাকলে। ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে। এবার তোমরা দেখতে পাবে যা কিছু ব্লুটুথে তোমরা চালাবে সেটাই শুনতে পারবে। ব্লুটুথের কেমন কানেকশান নিচ্ছে সেটাও তোমাদের একটু শুনিয়ে দিই। আশা করছি অনেক দিনই চলবে। তো তোমরা জানিও তোমাদের এই প্রোডাক্টটা কেমন লাগলো। এতে আমার কোনো লাভ নেই কেমন আমি বলতে থাকছি যে কেমন লাগলো। যাই হোক, আমার ভালো লেগেছে তাই আমি নিয়েছি। মোটামুটি এখনও পর্যন্ত সাউন্ড ভালোই লাগলো। ফার্স্ট লুক, ফার্স্ট ট্রাই। এরপর কেমন কি চলছে না চলছে আপডেটের জন্য তোমরা কমেন্ট বক্স ফলো করতে থাকো বা কমেন্ট করো, আমি তোমাদের জানাতে থাকবো কেমন কি লাগছে। আপাতত ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর অবশ্যই লাইক করতে ভুলো না।